বাতাপি পক্ষীর ইতিবৃত্ত। অর্জুন কহেন, শুনো পূর্বের কাহিনী। তপস্যা করিতে যথা গেল খগমণি, করিয়া ভীষণ তপ বিষ্ণু আরাধিল। মনোনীত বর লোভী ফিরিয়া আসিল। ঋষ্যমুখ পর্বতেতে রহে খগেশ্বর, ঋষ্য নামে রাজা সেই গিরির ঈশ্বর। তার ভার্যা রূপপতি পরমা সুন্দরী, স্বামী সেবা করে পুত্র বাঞ্ছা করি। কতদিনে অপুত্রক মরে নরপতি, শোকাকুলা স্বামী শোকে ভার্যা গুণবতী। একাকিনী বন মধ্যে করো এক ক্রন্দন, ক্রন্দনের শব্দ শুনি বিনতা নন্দন। ধরিয়া মনুষ্য রূপ গেল তার স্থান, দেখিয়া কামিনী রূপ মহিল তখন। মদন মোহন বানে হয়ে জড় জড়, কহিল কন্যারে করি বিনয় উত্তর। একাকী রোদন করো কিসের কারণ, কার কন্যা তুমি তব পতি কোন জন। নিজ পরিচয় মোরে কহ সুবদনী, এত শুনি কহে কন্যা জুড়ি দুই পানি। দক্ষ বংশে জন্ম মম বিখ্যাত ভুবনে, ঋষ্য নামে রাজা ছিল এই তো কাননে। পুত্র বাঞ্ছা করি তপ করিল রাজন, পুত্র না জন্মিল তার হইল নিধন। রাজা হয়ে রাজ্য রাখে বংশে কেহ নাই, সেহেতু ক্রন্দন করি শুনো যাহা কই। গরুর কহিল, শোক না করো অন্তরে, আমি জন্মাইব পুত্র তোমার উদরে। এত শুনি কহে কন্যা করি জোড় কর, কৃপা যদি কইলে তবে শুনো খগেশ্বর। শতপুত্র দান দেহ তোমার ঔরসে, মহাবলবন্ত যেন হয়তো বিশেষে। কন্যার বচনে খগ অঙ্গীকার কইল, দ্বাদশ বছর ক্রীড়া আনন্দে করিল। কতদিনে ঋতু যোগে হইল গর্ভবতী, এককালে শত ডিম্ব প্রসবিল সতী। সুশীলা নামেতে তার আছিল সতিনী, সেবা করি পরিতুষ্ট করে খগমণি। স্বধর্ম বুঝিয়া তারে করিল রমণ, ঋতু যোগে গর্ভবতী হইল সেই ক্ষণ। দুটি ডিম্ব এককালে কন্যা প্রসবিল, কতদিন পরে ডিম্ব সকলে ফুটিল। সুশীলার গর্ভে হইল যুগল নন্দন, একজন অন্ধ হইল দৈব নির্বন্ধন। অন্ধক বলিয়া নাম রাখিল তাহার, মহাবলবন্ত হইল দ্বিতীয় কুমার। মনুষ্যের প্রায় যেন পক্ষীর আকৃতি, জটায়ু তাহার নাম রাখে খগপতি। আর সব পুত্র হইল মহাবলধর, তেজপুঞ্জ সুগঠন পরম সুন্দর। প্রধান পুত্রের নাম রাখিল কুবল, তারে রাজা করিল গরুর মহাবল। ছত্রদণ্ড দিয়া তারে স্থাপিল রাজ্যেতে, কতদিনে গেল রাজা সুমেরু পর্বতে। পবনের সহ তথা বিবাদ হইল, চিরকাল খগেশ্বর তথায় রহিল। হেথা সব নাগগণ পেয়ে অবসর, ঋষ্যমুখ পর্বতেতে আসিল সত্তর। কুবল পক্ষীর রাজা গরুর কুমার, তার সঙ্গে যুদ্ধ কইল শতেক বছর। শত ভাই সহ তারে করিল সংহার, দেখিয়া অন্ধক পক্ষী করিল বিচার। ভ্রাতৃ সহ নিল নাগগণের শরণ, অভয় তাহারে দিল যত নাগগণ। অন্ধকেরে রাজা করি স্থাপিয়া রাজ্যেতে, সদলে চলিয়া নাগ গেল পাতালেতে। কতদিনে খগেশ্বর আসিল তথায়, পুত্রগণ মৃত্যু শুনি ক্রোধে কম্পকায়। সেই দোষে মারে বীর বহু নাগগণে, ব্রহ্মা আসি শান্ত কইল বিনতানন্দনে। জটায়ু ধার্মিক হইয়ে তপস্বী অপার, তাহার ঔরসে হইল যুগল কুমার। সুখ সারি নাম রাখে পক্ষীর প্রধান, পরম সুন্দর হইল মহাবলবান। অন্ধক ঔরসে হইল সহস্র কুমার, মহাবলবন্ত হইল পক্ষীর আকার। প্রথম পুত্রের নাম বাতাপি রাখিল, শুভক্ষণ দেখি তারে রাজ্যপদ দিল। মহাবলবন্ত হইল পক্ষীর প্রধান, গরুর বংশের কথা অদ্ভুত আখ্যান। কোটি কোটি পক্ষী জন্মে তাহার ঔরসে, সব জ্ঞাতি গণে পালে ধর্ম উপদেশে। চিন্তিয়া বাতাপি পক্ষী বলে মহাবলী, সব নাগগণ সঙ্গে করিয়া মিতালি। তাহার আশ্বাসে মুগ্ধ নাগরাজ বংশে, নিরন্তর বলে ছলে নাগগণ হিংসে। সুখ সারি দুই ভাই ছিল বুদ্ধিমন্ত,
জানিল বাতাপি পক্ষী জ্ঞাতিগণ অন্ত। এতে কো চিন্তিয়া দোহে সত্তর চলিল, হিমাদ্রির তটে গিয়া তপ আরম্ভিল। করিয়া কঠোর তপে পুঁজি পঞ্চাননে, মনোনীত বর পেয়ে ভাই দুইজনে। আসিয়া সকল শত্রু করিল বিনাশ, কহিলাম তোমারে এ পক্ষী ইতিহাস। সেইরূপ ধৃতরাষ্ট্র করে আচরণ, মুহূর্তেকে সবংশেতে হইবে নিধন। অহিংসকে হিংসে যেই দৈবে তারে হিংসে, তার দোষে বাতি দিতে না থাকিবে বংশে।